হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ব্লগ। তো এখন টাইম হচ্ছে 6 o'clock। তো ভাবলাম তোমাদের সাথে একটা ম্যাগি রেসিপি শেয়ার করি। আমার খুব ইচ্ছে করছিল ম্যাগি খেতে, তো তাই আমি ঝটপট করে কেমনি ম্যাগি রেডি করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো ম্যাগির রেসিপির জন্য আমি কি কি জিনিস নিয়েছি তো চলো দেখে নিই। তো আমি এখানে কি কি নিয়েছি চলো দেখে নিচ্ছি। আমি এখানে আগে ম্যাগিটাকে বয়েল করে নিয়েছি। দেন এখানে আমি কিছুটা বিনস অ্যান্ড গাজর নিয়েছি। এটা হচ্ছে ম্যাগি মশলা, যেটা ম্যাগির সাথেই যেটা দেয়। আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর একটা ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো চলো স্টার্ট করি। তো আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম। তো আমি আজকে ম্যাগিটা বাটার দিয়ে বানাচ্ছি। তো আমি 1 চামচের মতন বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু মেল্ট হয়ে যাক, দেন আমি সব সবজিগুলো দেব। তো বাটারটা প্রায় মেল্ট হয়ে এসছে। তো আমি আগে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে একটু, আমি বিনস আর গাজর যে কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দেন আমি এগুলো সব একসাথে একটু ফ্রাই করব। অল্প পরিমাণে আমি একটু নুন দিয়ে দিলাম। আর সবজিগুলো ভাজা হয়ে গেছে, তো এবার আমি দিয়ে দেব ম্যাগি মশলা। এবার আমি দিচ্ছি 1 চামচ মতন টমেটো কেচাপ। ছোট স্পুনের 1 স্পুন আমি দিচ্ছি সয়া সস। এবার এগুলোকে ভালো করে আমি একটু মিক্স করে নিই। যেহেতু আমার মশলাগুলো একটু লেগে গেছে, তো আমি একটুখানি জল দিয়ে দেবো। বেশি জল দেব না, বিকজ আমার ম্যাগি অলরেডি আমি আগেই বয়েল করে রেখেছি। এবার আমি যে ম্যাগিটা সিদ্ধ করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। যেহেতু আমার ম্যাগিটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তো তাই এটা একটু হার্ড হয়ে গেছিলো। দেন এটা নর্মালি আমি ভালো করে একটু ভেঙে ভেঙে দিলাম। তো এটা দেখো এখন একদম সুন্দরভাবে ম্যাগিগুলো ছেড়ে গেছে। তো এবার আমি ভালো করে এটাকে একটু 5 মিনিটস মতন ভাজা করি। তো এই যে আমার ম্যাগি এখন ফাইনালি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি এটাকে সার্ভ করে দিই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।